Assalamu alaikum, my dear students and other viewers who are taking part in this live class from different corner of Bangladesh. I hope you all are well. Welcome to today's live class. Today I will talk about English for today of class 6, lesson 13. Today's topic is An Unseen Beauty of Bangladesh. An Unseen Beauty of Bangladesh. Bangladesher Odekha সৌন্দর্য, বাংলাদেশের অদেখা সৌন্দর্য। Dear students, before reading the text, you have to read the lesson dictionary. In this lesson dictionary, every word has a meaning and a synonym. After reading the lesson dictionary, I hope you can understand the text easily and you can answer all kinds of questions correctly. Shubhpriyo shikharthi bindu, mul passage ti porar age tomader songshlishto passage er lesson dictionary porte hobe, karon ei lesson dictionary te guruttopurno sokol shobder bangla meaning ebong synonym dewa ache. Ei lesson dictionary porar pore এই লিসন ডিকশনারি পড়ার পরে তোমরা আজকের লিসনটি খুব সহজেই বুঝতে পারবে এবং সকল প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবে। লেটস স্টার্ট টুডেস লিসন ডিকশনারি। অ্যাবান্ডন্ড পরিত্যক্ত, লেফট অ্যাবান্ডন্ড পরিত্যক্ত, লেফট অ্যাক্টিভিটিস কর্মকাণ্ড, ওয়ার্কস অ্যাগেনস্ট বিরুদ্ধে, অ্যালিউরিং আকর্ষণীয়, অ্যাট্রাক্টিং অ্যালিউরিং আকর্ষণীয়, অ্যাট্রাক্টিং অ্যামেজিং অসাধারণ, ওয়ান্ডারফুল অ্যাট্রাকশন আকর্ষণ, আপিল অ্যাট্রাকশন আকর্ষণ, আপিল বেস্ট সর্বোত্তম, ফাইনেস্ট বেস্ট সর্বোত্তম, ফাইনেস্ট ব্যাংক তীর শোর, ব্যাংক তীর শোর ব্লেসড উইথ আশীর্বাদ পুষ্ট হওয়া, বেস্টোড ব্লেসড উইথ আশীর্বাদ পুষ্ট হওয়া, বেস্টোড সিরামিক চীনামাটি, সিরামিক চীনামাটি সিরামিক মাউন্টেইন চীনামাটির পাহাড়, সিরামিক মাউন্টেইন চীনামাটির পাহাড় চেঞ্জ পরিবর্তন করা, অল্টার চার্মিং মনোমুগ্ধকর, অ্যাট্রাকটিভ চার্মিং মনোমুগ্ধকর, অ্যাট্রাকটিভ কোল কয়লা কান্ট্রিসাইড গ্রামাঞ্চল, রুরাল এরিয়া কান্ট্রিসাইড গ্রামাঞ্চল, রুরাল এরিয়া ক্রিস্টাল ক্লিয়ার স্ফটিক স্বচ্ছ, ক্রিস্টাল ক্লিয়ার স্ফটিক স্বচ্ছ কালচারাল সাংস্কৃতিক আর্টিস্টিক, কালচার সংস্কৃতি লাইফ স্টাইল ডেস্টিনেশন গন্তব্য গোল, ডেস্টিনেশন গন্তব্য গোল ডিফারেন্ট বিভিন্ন ভেরিয়াস, ডিফারেন্ট বিভিন্ন ভেরিয়াস ডাইরেক্ট সরাসরি স্ট্রেইট
एथनिक उपजातीय ट्राइबल एथनिक उपजातीय ट्राइबल आई कैचिंग चोक धाधानो आई कैचिंग चोक धाधानो डेजलिंग डेजलिंग आई कैचिंग डेजलिंग गिफ्टेड उइथ भरपूर थका गिफ्टेड उइथ भरपूर थका ब्लेस्ड उइथ ग्लोरी महिमा ग्रैंडर ग्लोरी महिमा ग्रैंडर लैंडस्केप प्राकृतिक भूदृश्य पैनारोमा लैंडस्केप प्राकृतिक भूदृश्य पैनारोमा लेन हेलान देवा लेस नोन स्वल्प परिचिति लेस नोन स्वल्प परिचिति लाई थाका एक्जिस्ट लाई थाका एक्जिस्ट लोकेट अवस्थान करा सिचुएट माइन खनि माउंटेन पर्वत माउंटेन भैली पार्वत्य उपत्यका माउंटेन भैली पार्वत्य उपत्यका मॉडेस्ट नम्र जेंटल मॉडेस्ट नम्र जेंटल मूवमेंट चलाचल पैलेस प्रासाद कैसल पिक्टोरल सचित्र क्वाइट निरिबिलि रिमोट दूरे रिच समृद्ध वेल्दी रिक्शा पुलार रिक्शा चालक रूरल ग्राम्य रास्टिक सीजन ऋतु सुवनीर्स स्मृतिचिन्ह स्टेट राज्य किंगडम टेम्पल मंदिर चार्च टूरिस्ट स्पॉट पर्यटन स्थान ट्राइब्स उपजाति समूह अनफोल्ड उन्मोचित करा अनफेल्ड अनलिमिटेड अशेष बाउंडलेस वैली उपत्यका वैरियस नाना धरनेर डिफरेंट वाइब्रांट प्राणवंत भिजिट बेड़ानो वाइब्रांट प्राणवंत भिजिट बेड़ानो Dear students, now you have to read the text, understand the meaning of every sentence, and answer the following questions properly. Now I will read the text with Bangla meaning, and you must listen to me. If you understand the text, you will be able to answer all kinds of questions correctly. Bangladesh is a small country, but it is gifted with unlimited natural attractions. বাংলাদেশ একটি ছোট দেশ কিন্তু এটা অসীম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাংলাদেশ ইজ আ স্মল কান্ট্রি বাংলাদেশ হলো একটা ছোট দেশ বাট ইট ইজ গিফটেড উইথ আনলিমিটেড ন্যাচারাল অ্যাট্রাকশনস কিন্তু এই দেশটি অসীম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সীমাহীন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আনলিমিটেড ন্যাচারাল অ্যাট্রাকশনস অসীম প্রাকৃতিক আকর্ষণ বা সীমাহীন প্রাকৃতিক আকর্ষণে ভরপুর আকর্ষণ বা সৌন্দর্যে ভরপুর বাংলাদেশ ইজ আ স্মল কান্ট্রি বাংলাদেশ হলো একটা দেশ বাট ইট ইজ গিফটেড উইথ আনলিমিটেড ন্যাচারাল অ্যাট্রাকশনস কিন্তু এটা সীমাহীন বা অসীম প্রাকৃতিক সৌন্দর্যে বা ন্যাচারাল অ্যাট্রাকশনে ভরপুর অনলি সাম অফ দিস আই ক্যাচিং ডেস্টিনেশনস আর নোন টু আস অনলি সাম অফ দিস আই ক্যাচিং ডেস্টিনেশনস আর নোন টু আস শুধু কিছুমাত্র আমাদের কাছে পরিচিত এইসব চোখ ধাঁধানো
সৌন্দর্যের মধ্যে। দিস আই ক্যাচিং ডেস্টিনেশনস, এইসব চোখ ধাঁধানো সৌন্দর্যের মধ্যে, অনলি সাম অফ, কেবলমাত্র কিছু, আর নোন টু আস, আমাদের কাছে পরিচিত, এই সকল চোখ ধাঁধানো সৌন্দর্যের মধ্যে শুধু কিছুমাত্র আমাদের কাছে পরিচিত। বাট দেয়ার আর ম্যানি আদার এরিয়াস লাইং ইন দ্য গ্রিন রিমোট কান্ট্রি সাইড দ্যাট আর লেস নোন টু আস। কিন্তু সবুজ দূরের গ্রামাঞ্চলে আরও অনেক স্থান রয়েছে যা আমাদের কাছে কম পরিচিত, দ্যাট আর লেস নোন টু আস, যা আমাদের কাছে কম পরিচিত। বাট দেয়ার আর মেনি আদার এরিয়াস, আরও অনেক এলাকা রয়েছে লাইং রয়েছে ইন দ্য গ্রিন সবুজ রিমোট কান্ট্রিসাইড দূরবর্তী গ্রামাঞ্চলে, দূরবর্তী সবুজ এবং দূরবর্তী গ্রামাঞ্চলে আরও কিছু জায়গা বা এলাকা রয়েছে যেগুলো দ্যাট আর লেস নোন টু আস, আমাদের কাছে কম পরিচিত। সুশাং দুর্গাপুর অব্রিশিরি ইজ ওয়ান অফ সাস প্লেসেস, বিরিশিরির সুশং দুর্গাপুর তেমন জায়গাগুলোর মধ্যে একটি। তাহলে সুশাং দুর্গাপুর অব্রিশিরি ইজ ওয়ান অফ সাস প্লেসেস, বিরিশিরির সুশং দুর্গাপুর তেমন জায়গাগুলোর মধ্যে একটি। সুশাং দুর্গাপুর হ্যাজ অ্যান অ্যামেজিং ল্যান্ডস্কেপ, সুশাং দুর্গাপুর হ্যাজ অ্যান অ্যামেজিং ল্যান্ডস্কেপ, সুশাং দুর্গাপুরের আছে এক অসাধারণ ল্যান্ডস্কেপ, মানে সবুজ প্রান্তর। তাহলে সুশাং দুর্গাপুরের আছে এক অসাধারণ সবুজ প্রান্তর, ল্যান্ডস্কেপ আছে। ইট ইজ লোকেটেড অন দ্য ব্যাঙ্ক অফ ক্রিস্টাল ক্লিয়ার সোমেশ্বরী রিভার অ্যান্ড ইজ ক্লোজ টু গারো হিলস। এটি স্ফটিক স্বচ্ছ সোমেশ্বরী নদীর তীরে অবস্থিত, ক্রিস্টাল ক্লিয়ার স্ফটিক স্বচ্ছ সোমেশ্বরী রিভার, সোমেশ্বরী নদীর, অন দ্য ব্যাঙ্ক অফ ক্রিস্টাল ক্লিয়ার স্ফটিক স্বচ্ছ সোমেশ্বরী নদীর তীরে। ইট ইজ লোকেটেড, এটা অবস্থিত, তাহলে এটা অবস্থিত স্ফটিক স্বচ্ছ সোমেশ্বরী নদীর তীরে অবস্থিত। অ্যান্ড ইজ ক্লোজ টু গারো হিলস, এবং এটা গারো পাহাড়ের কাছেও। তাহলে সুশাং দুর্গাপুরের আছে এক অ্যামেজিং ল্যান্ডস্কেপ, একটা অসাধারণ দৃশ্য, ল্যান্ডস্কেপ হচ্ছে গ্রাম্য বৈশিষ্ট্যপূর্ণ সুন্দর জায়গা বা সবুজ প্রান্তর। তো সুশাং দুর্গাপুরের আছে একটা অসাধারণ সবুজ প্রান্তর। ইট ইজ লোকেটেড অন দ্য ব্যাঙ্ক অফ ক্রিস্টাল ক্লিয়ার সোমেশ্বরী রিভার, এটা অবস্থিত স্ফটিক স্বচ্ছ সোমেশ্বরী রিভারের তীরে, ব্যাঙ্ক হচ্ছে তীরে অবস্থিত। অ্যান্ড ইজ ক্লোজ টু গারো হিলস, এবং এটা গারো পাহাড়ের কাছাকাছি। তাহলে ইউ ক্যান সি দ্য হিলস অফ ইন্ডিয়ান স্টেট অফ মেঘালয় ফ্রম হিয়ার, তুমি এখান থেকে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো দেখতে পাবে, দ্য নেচার হ্যাজ আনফোল্ডেড ইটস গ্লোরি ইন দিস স্মল রুরাল ল্যান্ডস্কেপ, দ্য নেচার হ্যাজ আনফোল্ডেড ইটস গ্লোরি ইন দিস স্মল রুরাল ল্যান্ডস্কেপ। এই ছোট গ্রাম্য সবুজ প্রান্তরে প্রকৃতি তার মহিমা উন্মোচিত করেছে, দ্য নেচার হ্যাজ আনফোল্ডেড, প্রকৃতি উন্মোচিত করেছে ইটস গ্লোরি, তার মহিমা, ইন দিস স্মল রুরাল ল্যান্ডস্কেপ, এই ছোট
গ্রাম্য সবুজ প্রান্তরে। Here you can see the ceramic mountain leaning against the sky. এখানে তুমি আকাশে হেলান দেওয়া চীনামাটির পাহাড় দেখতে পাবে। The blue water of the pictorial mountain valley, the modest movement of the river Someshwari and the abundant coal mines. এখানে তুমি দেখতে পাবে কি কি দেখতে পাবে? The ceramic mountain, সিরামিকের পাহাড় দেখতে পাবে, যা মনে হবে যেন আকাশে হেলান দিয়ে আছে। Leaning against the sky, এখানে তুমি দেখতে পাবে the blue water of the pictorial mountain valley, ছবির মতো পার্বত্য উপত্যকার নীল পানি দেখতে পাবে। কি দেখতে পাবে? ব্লু ওয়াটার, ছবির মতো পার্বত্য উপত্যকার নীল পানিও দেখতে পাবে। আরও দেখতে পাবে দ্য মডেস্ট মুভমেন্ট অব দ্য রিভার সোমেশ্বরী, সোমেশ্বরী নদীর ছন্দময় চলন, সোমেশ্বরী নদীর ছন্দময় চলন দেখতে পাবে। এবং আরও দেখতে পাবে দ্য অ্যাবান্ডন্ট কোল মাইন্স, এবং পরিত্যক্ত কয়লা খনিও তুমি এখানে দেখতে পাবে। তাহলে তুমি এখানে কি কি দেখতে পাবে? তুমি এখানে দেখতে পাবে আকাশে হেলান দেওয়া সিরামিক পাহাড় বা চীনামাটির পাহাড়, ছবির মতো পার্বত্য উপত্যকার ব্লু ওয়াটার নীল পানি, এবং মডেস্ট মুভমেন্ট অফ দ্য সোমেশ্বরী রিভার বা রিভার সোমেশ্বরী, সোমেশ্বরী নদীর ছন্দময় চলন, এবং অ্যাবান্ডন্ট কোল মাইন্স, পরিত্যক্ত কয়লা খনিও তুমি এখানে দেখতে পাবে। দেয়ার ইজ অ্যানাদার রিভার হিয়ার কল্ড কংস, হুইচ ইজ অলসো নোন অ্যাজ ওল্ড সোমেশ্বরী। এখানে কংস নামে আরেকটি নদী আছে যা পুরাতন সোমেশ্বরী নামেও পরিচিত। দেয়ার ইজ অ্যানাদার রিভার, এখানে আরও একটা নদী আছে হিয়ার কল্ড কংস, কংস নামে, হুইচ ইজ অলসো নোন, যা পরিচিত অ্যাজ ওল্ড সোমেশ্বরী, পুরাতন সোমেশ্বরী নামেও পরিচিত। এখানে আরও একটি নদী আছে যার নাম হচ্ছে কংস। মাই ডিয়ার স্টুডেন্টস, নাও ইউ হ্যাভ টু ম্যাচ কলাম এ উইথ কলাম বি। রিমোট, দূরবর্তী, ফার, রিমোট দূরবর্তী, ফার, টেম্পল মন্দির, চার্চ টেম্পল, চার্চ, ব্যাংক তীর, ডাইরেক্ট স্ট্রেইট, ডাইরেক্ট স্ট্রেইট, ডিফারেন্ট ভেরিয়াস, ডিফারেন্ট ভেরিয়াস, ব্যাংক তীর, সৌর, এখানে বানান ভুল হয়েছে, এস এইচ ও আর ই হবে, এস এইচ ও আর ই হবে, ইট উইল বি শোর, স্পেলিং ইজ এস এইচ ও আর ই, এস এইচ ও আর ই, ব্যাংক শোর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা লেসন 13-এর প্রথম অংশ পড়েছি। আগামী ক্লাসে আমরা লেসন 13-এর লাস্ট পার্ট পড়ব এবং সংশ্লিষ্ট সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। লাইক আস অন ফেসবুক অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল বিরামপুর ICT স্কুল টু গেট মোর ভিডিও ক্লাস অর লাইভ ক্লাস। আরও বেশি বেশি লাইভ ক্লাস এবং ভিডিও ক্লাস পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। স্টে হোম অ্যান্ড সেভ লাইফ। টুডেজ ক্লাস ইজ ওভার,
Our next class will be held tomorrow. Assalamu alaikum.